हेलो स्टूडेंट्स, वेलकम टू माय यूट्यूब चैनल। आज हमें तुम्हारे वेरिएशन बा भेदर ऊपर बेश किछु अंक निये आलोचना करब। एर आगेर क्लासगुलोते आमी ए चैप्टारे समस्त थियोरी निये आलोचना करेछिलाम। तुम्हारा एखोनो पर्यंत जारा सेई क्लासगुलो देखोनी, सबार आगे सेई क्लासगुलो देखे नाओ। ताहले शुरू करछि आजकेर क्लास। देखो आजकेर क्लासे आमी यौगिक भेद संक्रांत दुई एकटा अंक करबो जेगुलो परीक्षार जन्य खूबई इम्पर्टेंट। ताहले प्रथम अंकटी कि निलाम, देखो एक्स वाइर संगे सरल भेदे आछे जखन जेड ध्रुवक, एवं जेडर संगे व्यस्त भेदे आछे जखन वाई ध्रुवक। एमन भावे आछे जे वाई फोर जेड फाइव होले एक्स इक्वल टू थ्री है। ताहले जखन वाई सिक्सटीन जेड ट्वेंटी फाइव तखन एक्सर मान निर्णय करते बला होछे। ताहले देखो प्रथमे कि बला होयेछे जे एक्स वाइर संगे सरल भेदे आछे, तार माने एक्स समानुपात वाई बा एक्स प्रोपोर्शनल टू वाई जखन जेड होच्छे ध्रुवक, एटा बोले दिएछे। अच्छा एबार पॉइंटटा बोलछे एक्स प्रोपोर्शनल टू जेडर संगे व्यस्त भेदे आछे एक्स, तार माने एक्स प्रोपोर्शनल टू जेडर संगे जेहेतु व्यस्त भेदे आछे ताई आमि एखान थेके वन बाई जेड लिखते पारि। एबं एई क्षेत्रे देखो बोले दिएछे वाई होच्छे ध्रुवक। ताहले तोमरा यौगिक भेदेर जे उपपाद्यटी पड़ेछिले सेखाने किन्तु एरकमई छिल जे एक्स वाइयेर साथे समानुपाते आछे, एक्स अन्य आरेकटा टार्मेर संगे धरो समानुपात आछे, তাহলে সেখান থেকে x সমানুপাত এটা ইনটু এটা হয়। এটা আমরা যৌগিক ভেদের উপপাদ্য পড়েছি। তাহলে এখান থেকে আমি বলতে পারি সুতরাং x সমানুপাত y ইনটু 1 বাই z, y ইনটু 1 বাই z, সেটাকে আমি y বাই z বলতে পারি। এটা হচ্ছে যৌগিক ভেদের উপপাদ্য থেকে পাই। দরকার হলে তুমি এখানে লিখে দাও যৌগিক ভেদের উপপাদ্য থেকে, উপপাদ্য থেকে বলতে পারি x প্রপোর্শনাল টু वाई इंटू वन बाई जेड। से क्षेत्र में वाई जेड उभय परिवर्तित, तई तो ये तुम्हारा यौगिक भेदर उपपाद्यते देखे। तेल एक्स प्रोपोर्शनल टू वाई बाई जेड होले सूतरा एक्स इक्वल टू एक ध्रुवक इंटू वाई बाई जेड, से के नॉट इक्वल टू जिरो भेद ध्रुवक। ठीक है बस यार तुम्हार देखो कि देवे के मानटा एखान बार करते हैं। केर मान बार करवार जोन्नो देवा आछे वाई फोर जेड फाइव होले एक्स इक्वल टू थ्री, वाई फोर जेड फाइव तखन एक्स इक्वल टू थ्री। एटा तुमि एखाने बसिए दाओ ताहले एक्सर जगह थ्री के इंटू वाइर जगह फोर एवं जेडर जगह बसलो फाइव। ताहले देखो तुमि एखान थेके केर मान पेले फाइव इंटू थ्री माने फिफ्टीन बाई फोर, एटा होच्छे केर मान पेलाम। ताहले केर मान फिफ्टीन बाई फोर पेयेछि। एबारे केर मानटा आमी एखाने बसिए दी ताहले रिलेशनटा कि हबे एक्स इक्वल टू के माने हलो फिफ्टीन बाई फोर इंटू वाई जेड, सरि इंटू वाई बाई जेड, एटा होच्छे एखन रिलेशन। एबार ए रिलेशन थेके कि बार करते हबे, ए रिलेशन थेके बोलछे जखन वाई सिक्सटीन जेड टोयेंटी फाइव, वाई सिक्सटीन जेड टोयेंटी फाइव तखन एक्सर मान निर्णय करो। ताहले तोमरा एखाने जेडेर जगह टोयेंटी फाइव एवं वाइर जगह सिक्सटीन बसिए दाओ। तेल वाई हो सिक्सटीन जेड हो टोयेंटी फाइव, तेल कत दाड़ा देखो चार दिए काटले चार चार ही षोलो, पाँच दिए पाँच पाँच पचिस, पाँच दिए तीन पाँच पंद्रह, तर मैं एक्स इक्वल टू हलो थ्री इंटू फोर मान टुएल्व बाई फाइव, एक्स इक्वल टू टुएल्व बाई फाइव, ये मान दुई पूर्ण दुईर पाँच, दुई पूर्ण दुईर पाँच, ये भाग कर ले बारो डिवाइड बाई फाइव, এটা করলে দুই পূর্ণ দুইয়ের পাঁচ এটা তোমরা পাবে। ঠিক আছে এটাই হলো এক্সের মান। এবার দেখো আমি আরেকটি ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের দেখাচ্ছি। পনেরো জন কৃষক পাঁচ দিনে আঠেরো বিঘা জমি চাষ করতে পারেন। তাহলে ভেদ তত্ত্ব প্রয়োগ করে দশজন কৃষক বারো বিঘা জমি কত দিনে চাষ করতে পারবে। তাহলে এখানে কী কী আছে, কৃষক, এই কৃষকের যে সংখ্যা, কৃষকের সংখ্যা সেটাকে আমি ধরে নিলাম, ধরো ধরে নাম এ, এ দ্বারা আমরা কৃষকের সংখ্যা বুঝব। আর কি আছে, দিন সংখ্যা, দিন সংখ্যাকে আমি ধরে নিলাম বি, সব ধরি। আর কি আছে, জমির পরিমাণ, জমির পরিমাণ এটাকে যদি আমি সি ধরে নিই তাহলে এখানে এ বি সি এর মধ্যে একটি সম্পর্ক তৈরি হচ্ছে। কীরকম দেখো, কৃষকের সংখ্যা তার সাথে ধরো দিন সংখ্যার সম্পর্ক, কীরকম সম্পর্ক, দেখো কৃষকের সংখ্যা যদি তুমি বাড়াও তাহলে দিন সংখ্যা বাড়বে না কমবে,
বা দিন সংখ্যা যদি বাড়াও তাহলে কৃষকের সংখ্যা বাড়বে কি কমবে সেটা আমরা কি জানি, যে কোনো একটা জমি চাষ করার সময় যত তুমি ওই জমিটাকে ধরো তুমি 10 দিনে চাষ করছো, তাহলে যে পরিমাণ কৃষক লাগবে ওই জমিটাকে যদি তুমি 10 দিনের জায়গায় 20 দিনে চাষ করতে যাও তাহলে কিন্তু কৃষকের পরিমাণটা অনেক কম থাকলেই হবে, বা 10 দিনের জায়গায় তার থেকে কম দিনে যদি কাজটা শেষ করতে যাও, ধরো 5 দিনে শেষ করতে যাও, তাহলে কিন্তু কৃষকের পরিমাণ বাড়াতে হবে। অর্থাৎ যত তাড়াতাড়ি তুমি কাজটা শেষ করবে তত কিন্তু কৃষকের পরিমাণ বাড়াতে হবে। তার মানে আমি এখানে বুঝতে পারছি যে কৃষকের সংখ্যার সাথে দিন সংখ্যার কীরকম সম্পর্ক, কৃষকের সংখ্যা যদি বাড়ে দিন সংখ্যা কমবে, অর্থাৎ তাড়াতাড়ি জমিটা চাষ হবে, বা কৃষকের সংখ্যা যদি কমে তাহলে দিন সংখ্যা হচ্ছে বাড়বে সেক্ষেত্রে। ঠিক আছে, তাহলে কৃষকের সংখ্যার সাথে দিন সংখ্যার কিন্তু ব্যস্ত সম্পর্ক, তাই তো? তাহলে এখানে আমি কী বলতে দেখতে পাচ্ছি যে কৃষকের সংখ্যা মানে এ তার সাথে দিন সংখ্যা মানে বি তার ব্যস্ত সম্পর্ক, অর্থাৎ এ প্রপোর্শনাল টু 1/b। ক্লিয়ার? আচ্ছা, যেখানে সি হচ্ছে ধ্রুবক, সি মানে জমির পরিমাণ, জমির পরিমাণটা ধ্রুবক থাকতে হবে, জমিটা একই থাকতে হবে, তাই তো? জমির পরিমাণ একই রেখে এবার যদি আমি কৃষকের পরিমাণ বাড়াই তাহলে দিন কমবে, কৃষকের পরিমাণ কমালে দিন সংখ্যা বাড়বে। বুঝতে পেরেছ? আচ্ছা, এইবার কৃষকের সংখ্যার সাথে জমির পরিমাণে কী সম্পর্ক দেখি, মানে কৃষকের সংখ্যা যদি বাড়াও তাহলে তুমি বেশি জমি চাষ করতে পারবে, কৃষকের সংখ্যা যদি কম থাকে তুমি কম পরিমাণ জমি চাষ করতে পারবে। অর্থাৎ কৃষকের সংখ্যা বাড়লো জমির পরিমাণ বাড়বে, কৃষকের সংখ্যা কমলে জমির পরিমাণও কমবে। তাহলে এখানে কি সরল সম্পর্ক? তাহলে এর সাথে সি এর কিন্তু সরল সম্পর্ক বা সরল ভেদে আছে। তাহলে এ প্রপোর্শনাল টু সি, সেক্ষেত্রে এখানে বি হলো ধ্রুবক, দিন সংখ্যাকে ফিক্সড করতে হবে। ধরো তুমি 5 দিনে জমি চাষ করতে চাইছো, 5 দিনে দিন সংখ্যাটাকে ফিক্সড রেখে কৃষকের সংখ্যা তুমি বাড়াচ্ছ, তাহলে জমির পরিমাণও বাড়বে, কৃষকের সংখ্যা কমলে জমির পরিমাণও বাড়বে। তাহলে এটা যৌগিক ভেদের উপপাদ্যের মতো চলে এসছে, তাই আমি এখানে লিখতে পারি, সুতরাং যৌগিক ভেদের উপপাদ্য থেকে যে কী হবে, এ প্রপোর্শনাল টু এটা ইন্টু এটা, তাহলে এটার সাথে এটাকে ইন্টু করলে এটা দাঁড়াবে হচ্ছে c/b। ঠিক আছে, তাহলে সুতরাং এ ইকুয়াল টু ধ্রুবক ইন্টু c/b, যেখানে কে নট ইকুয়াল টু 0, ভেদ ধ্রুবক। ক্লিয়ার? তাহলে দেখো যে প্রপোর্শনাল টু থেকে যখন ইকুয়াল করি তো এখানে একটা ভেদ ধ্রুবক আসে, সেটি হলো কে। এইবার এখানে কী বলেছে দেখো, তাহলে আমাদের কাছে ইকুয়েশনটা হচ্ছে এ ইকুয়াল টু কে ইন্টু c/b, এটা আমি এখানে লিখলাম। এবার বলছে 15 জন কৃষক, অর্থাৎ এ মানে হচ্ছে 15 জন, 5 দিনে, তাহলে বি মানে হচ্ছে 18 বিঘা জমি চাষ করতে পারে, তাহলে সি মানে হচ্ছে 18, এখানে সি ইকুয়াল টু 80, অর্থাৎ 15 জন কৃষক 5 দিনে 18 বিঘা জমি চাষ করতে পারে। তাহলে এখানে এ বি সি এই তিনটে ভ্যালু আমাদের দিয়ে দিয়েছে, তাহলে সেখান থেকে আমি এই মানগুলোকে এখানে বসালে কে এর মান পেয়ে যাব। তাহলে দেখো কে এ ইকুয়াল টু 15, কে ইন্টু সি মানে হচ্ছে 18 এবং বি মানে হচ্ছে 5। ঠিক আছে, তাহলে কে ইকুয়াল টু কত হবে, 15 × 5/18, যে 15 × 5/8, এটাকে তুমি একটু সিম্পলিফাই করে নাও, 3 দিয়ে 6, 3 দিয়ে 5, তাহলে কে ইকুয়াল টু পেলাম 25/6। তাহলে কে এর মানটা এখানে বসিয়ে দিই, তাহলে সুতরাং এ ইকুয়াল টু এখন হলো 25/6 ইন্টু c/b, এটা হচ্ছে এর মান আমরা পেলাম, এ ইকুয়াল টু 25/6 ইন্টু c/b। ঠিক আছে, এবার কী বার করতে বলা হয়েছে দেখো, যে ভেদ তত্ত্ব প্রয়োগ করে 10 জন কৃষক মানে এ, তাহলে এ ইকুয়াল টু বলে দিয়েছে 10 জন কৃষক 12 বিঘা জমি কতদিনে চাষ করবে, তাহলে জমির পরিমাণ তো সি, সি মানে হচ্ছে 12 বিঘা জমি কত দিনে, দিন সংখ্যা মানে এখানে বি, তাহলে বি এর মানটা এখানে নির্ণয় করতে হবে। তাহলে এ ইকুয়াল টু আমি 10 পেয়ে গেলাম, 25/6 ইন্টু সি মানে হচ্ছে 12/b, তাহলে 6 দিয়ে 6 দুগুণে 12। ঠিক আছে, তাহলে বি ইকুয়াল টু কত হলো দেখো, 10, বিটা ওদিক গেলে বি ইকুয়াল টু হবে 25 × 2 মানে 50/10, 50/10, 50/10 মানে 5। তাহলে 5 দিনে আমি এই 10 জন কৃষক 12 বিঘা জমি চাষ করতে 5 দিন সময় লাগবে। বুঝতে পেরেছো? তাহলে আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই থাকলো, তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটি দেখো, আশা করি তোমাদের ক্লাসটি ভালো লাগবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে অন্য কোনো চ্যাপ্টার নিয়ে। থ্যাংক ইউ সো মাচ।